একে কি দেখছি ওই অরণ্য মাছ হতে আস্তে আস্তে কেন এত ঘর্ম আমার লল্লটে, আর আমি যে ঘর্ম ঠেকাতে পারছি না কেন? এই বনমাঝে আমি কি করি? না না, আমার এই বসন এই লল্লটের ঘর্ম মুছে নিয়ে এই বনমাঝে আমি নিগড়ে ফেললো। কেমন কইল সৃষ্টি ধৈর্যের বুকে কিবা মোর নাম কোথায় আমার বসতি? একে এক কন্যা বিদায় দিয়ে না আস্তে আস্তে আরেকটি কন্যা নিল জন্ম মোরে নেত্রজল হইতে। তলে শোনমা, এই নেত্রজলে হইয়াছে তোমার জন্ম, নাম দিলাম তোমার নেত্ররজকিনী বলিয়া। ওগো পিতা, নাম দিয়েছো নেত্ররজকিনী, বলতে পারো কিসের কারণে কয় সৃষ্টি আমার? তাহলে শোনবা, নাম তোমার নেত্ররজকিনী, তোমার বসতি হবে আজ সিজ শিখরে। তোমার কর্ম হলো তুমি কাছিবে দেবতার অম্বন, কিছুদিন তোমার কাছে যাবে এক রমণী, সেই হবে তোমার দিদি। তোমার বুদ্ধির বলে পূজা হবে বিশ্ব চরাচরে। বেশ পিতা, প্রাণ ভরে করে আশীর্বাদ। আমারই বুদ্ধি বলে মনসা পূজার প্রচার হয় যেন মর্তধামে। আশীর্বাদ করি মানে তো তোমার মনোবাসনা পূর্ণ হবে, তোমার মনই বাসনা আজ পূর্ণ হবে। মনসা, অদূরে লক্ষ্য করে তাকিয়ে দেখো কত সুন্দর প্রকৃতি, কত সুন্দর পরিবেশে। ওই যে দেখো মনসা, কেমন ভ্রমরা গন গন করে উড়ে যায়। এত সুন্দর প্রকৃতি দেখে আমার মন কি বলে যেন। তাহলে বলছি শোনো মনসা, এই ছন্দ কি আনন্দ, এ যে বিধাতা আনন্দ পাখি গায়ে ঝরনারা ছুটে যায়, ফুল দিয়ে যায় তার। এই ছন্দ কি আনন্দ, এ যে বিধাতার আনন্দ পাখি গায়ে ঝরনারা ছুটে যায়, ফুল দিয়ে যায় তার। এই ছন্দ কি আনন্দ। এই ছন্দ কি আনন্দ, এ যে রাজার মহাদাম। আনন্দ বাজিকা কর্ণারা ছুটে যায়, ভুলিয়ে যায় ছন্দ কি আনন্দ, এই ছন্দ কি আনন্দ। এই মনসা দেখো না, দেখো না, আজ তোমাকে জীবনের সঙ্গিনী হিসাবে পেয়ে আমার জীবন ধন্য। মনসা, কত শ্রমে আমি বড় ক্লান্ত, ক্ষণিকের জন্য এখানে তুমি বিস্তার করো, তোমার উদুরতে মাথা রেখে ক্ষণিকের জন্য যাবে আমি নিদ্রায়। মনসা, ও এই কথা বুঝি, বেশ স্বামী, তাই যদি হয় তাহলে চলো স্বামী। এসো স্বামী,
তুমি ঘুমাও, তোমার মস্তকে আমি হস্ত বুলিয়ে দিই স্বামী। তুমি ঘুমাও, ঘুমাও স্বামী, ঘুমাও গো। ঘুমের পরি ঘুম দিয়ে জাগো, আমার স্বামীর চোখে খেলাম মাঝে। ঘুমাও স্বামী, ঘুমাও গো। ঘুমের পরি ঘুম দিয়ে জাগো, ওহো আমার স্বামী চোখে খেলাম বানা মাঝে। তুমি ঘুমাও স্বামী। ফুলের মধু খেয়ে রে ও ভোমরে, ফুলের মধু খেয়ে রে যাও কেন পাহালিয়ে বনু ফুলে মালা গেছে। দেব স্বামীর গালে খেলাম বানা মাঝে। ঘুমাও স্বামী, ঘুমাও গো। ঘুমের পরি ঘুম দিয়ে জাগো, ওহো আমার স্বামী চোখে খেলাম বানা মাঝে। খেলাম বানা মাঝে, খেলাম বানা মাঝে। অসময় আমার দু চোখে এইভাবে নেত্রে কেন বই আসছে? আমি স্থির থাকতে পারছি না কেন? কত অল্প সময়ের মধ্যে মনসা ঘুমিয়ে গেছে। না না, আমি কি করছি? আমি মহা পাপ করছি, ভুল করছি। ব্রতচারী ব্রহ্মচারী জরৎকারু আমি একটা নারীকে জীবন সঙ্গিনী করে আমি মহা পাপ করছি। না, কি করি, কি করবো আমি? কি করা উচিত আমার? পেয়েছি ষড়যন্ত্র করতে হবে, মায়া জাল বিস্তার করব। এই নারীকে ঝরে ভরে কাজ হতে করিব আমি পরিত্যাগে। সূর্যদেবকে বড় আচ্ছাদন, গগন মন্ডলে উদিত হোক সন্ধ্যার ধ্রুবতারা। পৃথিবীর মাঝে নেমে আসে গন্ধকারের যবনিকা। ওই তো চারিদিকে কেমন সন্ধ্যা ঘনিয়ে এসেছে। মায়াজাল আমি করিয়াছি বিস্তার, আর বিলম্ব নয়। এইবার আমি চুপি চুপি মনসার কাছে নিদ্রায় যাই, তবে তো আমার মন আশা হইবে পূরণ। মনসা, মনসা, সন্ধ্যা যে অতিবাহিত হতে চলেছে, তুমি কি সন্ধানে করবে না মা?
কিন্তু কে মা তুমি? আমি আমি সন্ধ্যা দেবী। কিন্তু মা, স্বামীর মস্ত আমার যে উরুস্থলে রয়েছে, আমি যদি ভূমিস্থলে রাখি তাহলে স্বামী যে আমাকে অভিশাপ করবে। আমি পারবো না মা। সন্ধ্যা দেবীকে সন্ধ্যা না দিলে তোমার স্বামী হবে অমঙ্গল। আমি যদি সন্তান দিই তাহলে আমার স্বামী হবে অমঙ্গল। আমি তাতে আমি কখন হতে দেবো না মা। আমি আসছি মা, আমি তোমাকে সন্তান দেবো। তুমি একটু অপেক্ষা করো মা, আমি আসছি, আমি আসছি। তোমার মঙ্গল কামনার জন্য আমি চললাম শান্তদেবীকে সন্ধ্যা দিতে। তুমি তুমি যেন আমাকে ভুল বোঝো না স্বামী, আমাকে তুমি ভুল বোঝো না স্বামী, না দাদা আমাকে পুরস্কৃত করেছে। এটা আমার কাছে সামান্য নয়, এটা আমার কাছে অনেক। গান অভিনয় সম্বন্ধে আমরা কিছু বুঝি না। গান গাইতে গিয়ে, অভিনয় করতে গিয়ে যদি কোনো ভুল হয়ে থাকে, আপনাদের বাড়ি কন্যা, ছোট বোন ও বন্ধু হিসেবে আমাকে ক্ষমা করে দেবেন। সবাই মিলে বলবেন মা মনসা নাম করে একবার হরি হরি বলো। আমি এসেছি বাবা, তুমি সাবধান হও। আমার সংসার যেন মঙ্গল হয়। আমার স্বামীকে তুমি দেখো মা, তুমি দেখো মা। মাটি রূপদী জেলে আমি সন্ধ্যা তো শীতলা সন্ধ্যা মাটির পদে খেলেছি আমি সন্ধ্যা তুলো শীতলা আমি যে তোমার মাটির প্রদীপ জ্বেলেছি আমি সন্ধ্যা তুলো শীতলা মাটির প্রদীপ আমার সংসার যেন সুখী হয় মা, তুমি দেখো মা। মাঝে এলাম সন্ধ্যা তুলসী তুমি বন মাঝে এলাম সন্ধ্যা তুলসী ও গো ভগবান
মনসা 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 স্বামী তোমার কি হয়েছে স্বামী? আমার ভাই চিৎকার করে কেন ডাকছে? বলো স্বামী তোমার কি হয়? মনসা সদ্য বিবাহিত স্বামীর মস্তক ধোলায় রাখিয়া কোথায় গিয়েছিলে চলিয়া মনসা? ও, এই কথা বুঝি স্বামী? ওইদিকে তাকিয়ে দেখো স্বামী, সন্ধ্যার তারা গগনে হয়েছে উদিত। তাই তো আমি শান্তি দেবীকে শান্তি দিতে গিয়েছিলাম স্বামী। চুপ করো মিথ্যাবাদী নারী! কেন মিথ্যা কথা বলছো? সন্ধ্যা দেবী কোনোদিন আমার হাত থেকে সন্ধ্যা না দিয়ে কোনোদিন বয়ে যেতে পারে না। তুমি মিথ্যা কথা বলছো মনসা। আমি সত্য কথা বলছি, তুমি বিশ্বাস করো স্বামী। আমি আমি সত্যি সন্ধ্যা দেবীকে শান্তি দিতে গিয়েছিলাম স্বামী। তুমি দেখতে চাও মনসা? বেশ, আমি তোমায় প্রমাণ করে দেবো মনসা। এখনো পশ্চিম আকাশে দুই দ্বন্দ্ব বেলা রয়েছে। ওরে পশ্চিমের দুরন্ত কালো মেঘ সূর্যদেবকে করো মুক্ত, পৃথিবীর রেখে নেমে আসো ওকে সমময় দিন। ওই চেয়ে দেখো মনসা, ওই চেয়ে দেখো, এখনো পশ্চিম আকাশে দুই দ্বন্দ্ব বেলা রয়েছে। অকারণে সন্ধ্যাধার অপরাধে এই মুহূর্তে আমার কাজ হতে তোমাকে সারা জনমের মতো করলাম আমি হরিত্যাগ। আমাকে তোমার কাছে দাঁড়িয়ে দিও না স্বামী। তুমি বিশ্বাস করো স্বামী, আমি সন্ধ্যা দেবীকে শান্তি দিতে গিয়েছিলাম। পা ছেড়ে দে মনসা, পা ছেড়ে দে কলঙ্কিনী নারী। দূর হয়ে যা, আমাকে স্পর্শ করবি না। স্বপ্ন থেকে দূর হয়ে যা। স্বামী না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাবো না স্বামী। আমাকে দাঁড়িয়ে দিও না। পা ছেড়ে দে, পা ছেড়ে দে। তোর মতো কলঙ্কিনী নারী তুই আমাকে স্পর্শ করবি না। দূর হয়ে যা আমার নজর সামনে থেকে। স্বামী আমার একটু একটু করে সাজানো খেলাবো। এইভাবে ভেঙে চুরমার হয়ে যেতে পারে না স্বামী। কখনো হতে পারে না। না স্বামী, না স্বামী। ভেঙে গেল খেলা ভেঙে গেল খেলা ভালোবাসা কাঁদে স্মৃতির সরে ভালোবাসা কাঁদে স্মৃতির সরে প্রেম হলো জজবা প্রেম হলো জজবা দূর হয়ে যাও মনসা। ভেঙে গেল ভেঙে গেল ভালোবাসা কাঁদে স্মৃতির বাসরে ভালোবাসা কাঁদে স্মৃতির বাসরে প্রেম
স্পর্শ করবি না, দূর হয়ে যাও আমার নজরের সামনে থেকে। তেল ছিল প্রদীপেতে তবু কেন গেল লিভে, তেল ছিল প্রদীপেতে তবু কেন গেল লিভে, এলো এক দুরন্ত কাল এ কেমন নিয়তির খেলা উড়াই যে গেল বেলা, এ কেমন নিয়তির খেলা উড়াই যে গেল বেলা, প্রেম আমি জানি তুই সহজে যাবি না, ওরা দুশ্চরিত্রা কলঙ্কিনী নারী। এই মুহূর্তে আমার বর্ণ কুটির হতে তোকে আমি ঘর ধাক্কা দিয়ে বের করে দিলাম। দূর হয়ে যা, দূর হয়ে যা আমার নজরের সামনে থেকে। আমি বুঝি আছি স্বামী, তোমার সাধনা পড়ল, তাই তো মায়া জল বিস্তার করে আমাকে সরিয়ে দিয়ে যেতে বাহু দূরে। শুধু তোর কারণে, শুধু তোর কারণে আমার স্বামী আমাকে পরিত্যাগ করেছে। তুইও শুনে রাখ সন্ধ্যা, আমি যদি সতী নারী হয়ে থাকি তাহলে আমি তো কথা বলছি, তুই কখনো সময়ে সন্ধ্যা পাবি না। সন্ধ্যা কখনো সময়ে সন্ধ্যা পাবি না। স্বামী আমি চলে যাবো স্বামী, কিন্তু স্বামী নারী মাত্র হতে চাই সন্তানের জননী। আমি কখনো হতে পারবো না সন্তানের জননী, কেউ কি ডাকবে না আমার সন্তানের মা, মা বলে আসবে। মনসা, আমি বুঝিয়াছি মনসা, প্রত্যেকটি নারী হতে চায় সন্তানের জননী। তোমারও আশা হবে তুমি সন্তানের জননী। বেশ, আমি তোমার স্বামী মনসা, তোমার এই মনের আশা আমি তোমার পূর্ণ করে দেব মনসা। তুমি আমার কাছে সরে এসো। আজ হতে আমি তোমার নাভিস্থলে হস্ত বুলিয়ে প্রতিজ্ঞা করে বললাম, আজ থেকে সঞ্চার হবে তোমার গর্ভে এক পুত্র। তবে আমার ঔরজাত সন্তান নয়, সে যেদিন জন্ম নেবে এই পৃথিবীর বুকে তার নাম রাখবে আস্তিক সুন্দর। আজ থেকে আমি জানবো আমার স্বামী পথচারী, ব্রহ্মচারী, আমারই নাম লহমহ। আমি অত দূরে বিসর্জন দিলাম স্বামী, আর কিছু চাই না স্বামী। যার সময় হতভাগীকে প্রাণ ভরে আশীর্বাদ করো স্বামী। তোমার এই বিয়ের মাল্য আমি তোমার পদতলে রেখে গেলাম স্বামী।
মনসা মনসা অমন ভাবে আমার পিছু ডাকনি করে স্বামী, অমন ভাবে ডেকে আমার যাওয়ার পথটা পিছন করে দিও না স্বামী। আমি আসছি স্বামী, স্বামী যা, আমি যাই, চলে যা, আমি যা, আমি যা, দূর জানা পথে মা, যাহার ঠিকানা না, দূর জানা কি ভুল করলাম আমি, কি পাপ করলাম আমি। একটা নিষ্পাপ নারীকে মিথ্যে কলঙ্কর বোঝা মাথায় চাপিয়ে তাকে আমি দূর করে দাঁড়িয়ে দিলাম। কি পাপ করলাম, কি ভুল করলাম। না, আমি ভুল করি না, আমি ঠিকই করিয়াছি। কারণ নারী থাকিলে কাজ হবে না, সাধনা সফল। তাই তো মায়া জাল বিস্তার করে ছলে বলে করে কৌশলে ওই নারীকে আমি করিলাম পরিত্যাগ। আর বিলম্ব নয়, আমার তপ জপ লাগে, চললাম আমি গভীর অরণ্যে। তাই তো আমার মনসাকে আমি বিবাহ দিলাম, কিন্তু আমি জানি না সে কেমন আছে। আজ আমি তার কোনো খবর পেলাম না। এই যে আমার মনসার কণ্ঠস্বর, আমার মনসা কাঁদতে কাঁদতে আসছে কেন? কি হয়েছে মনসা?
মনসা কি হয়েছে মা? আরে কাঁদছিস কেন? আমি জানি না কো মনসা অপরাধে, জানি না কো কপাল দোষে মনসা আপন যে হইব। না না কি হয়েছে দুঃখ আমার মনসা? জীবন সাথী মনসা সুটা যাবা মনসা দুঃখ আমার জীবন সাথী সুটা যাবা। আমি জানি না অপরাধে, জানি না কপাল দোষে আপন যে হইব। মনসা দুঃখ আমার জীবন সাথী সুটা যাবা। দুঃখ আমার জীবন সাথী সুটা যাবা। যাকে আমি আপন ভেবে মনটা সঁপে দিলাম, তার কাছে দুঃখ পেলাম সারাটি জীবন। যাকে আমি আপন ভেবে মনটা সঁপে দিলাম, তার কাছে দুঃখ পেলাম সারাটি জীবন। হায় রে এ কোন বাতাস যে বয়, হায় রে এ কোন বাতাস যে বয়, কাল বৈশাখীর ঝড়। দুঃখ আমার জীবন সাথী সুটা যাবা। দুঃখ আমার জীবন সাথী সুটা যাবা। আমি জানি না গো অপরাধে, জানি না গো কপাল দোষে আপন যে হইব। দুঃখ আমার জীবন সাথী সুটা যাবা। দুঃখ আমার জীবন সাথী সুটা যাবা। দুঃখ আমার জীবন সাথী সুটা যাবা। অমন করে কাঁদছিস কেন বল? আরে কি হয়েছে তুই আমার কাছে বল। মনসা তোমার জামাতা কি করেছে তুমি জানো? করেছে মা? তোমার জামাতা হচ্ছে না দিনের মতো আমাকে ত্যাগ করেছে মা। ওরে তুই আমার কথা বলিস না। ওরে হতভাগে তোকে ত্যাগ করলো, সেই অপরাধে তুই চলে এলি আমার কাছে। তাহলে জামাতা কি কোনো আর উপায় বলে দিল না? তোমার জামাতা আমাকে আশীর্বাদ করেছে। হ্যাঁ মা, আমি হব সন্তানের জননী। মনসা সবাই ডাকিবে আমার সন্তানের মা বলি আমার। মনসা দুঃখ করিস না মা, তাই যদি হয় তুই দুঃখ করিস না। চল মা, তুই আমার সঙ্গে থাকবে ওই সাদের কৈলাসে। না না, আমি হব সন্তানের জননী। সবাই ডাকিবে আমার সন্তানের মা মা বলিয়া। এই অসময়ে আমার গামাটা কেন টলমল করছে? আমি স্থির করতে পারছি না কেন? ও বুঝেছি, তাহলে স্বামীর কথা কি সত্য হতে চলেছে। এই আকাশ
গর্ভবতী মনসা জননী গো ওই না মনসা জননী গো এক মাস 2 মাস লই 3-4 মাসে পরে গো 5 মাস 6 মাস লই 7 মাসে পরে গো 7 মাস পরে মনসা 7 ভক্ষণ করে গো 8 মাস 9 মাস 10 মাস 10 দিন পূর্ণ হলো গো ধীরে ধীরে যাই মনসা সুতি স্টার ওই ঘরে গো শুভক্ষণ জন্ম নিল আস্তিক ও সুন্দর গো না না দেখতে দেখতে আজ থেকে আমার অনেক বড় হয়ে গেছে কোথায় যে খেলা করছি কিছুই জানি না ওকে ডেকে পাঠিয়ে দেবো সে গুরু মশার পাঠশালা কি ব্যাপার রোজ পাঠশালা আসছো মিড ডে মিল খাচ্ছ আর গালবাগো বাড়ি যাচ্ছ কোনো পড়াশোনার নাম নেই গন্ধ নেই না না কি ব্যাপার আমার গাবজোরা কি আজকে আর আসবে না গাবজো মনে হয় আজকে আর আসবে মশাই নমস্কার নমস্কার মাতা মাস্টার মশাই আমি আপনার পাশে এসেছি আমার দাদু ভাইকে আপনার কাছে ভর্তি করতে বেশ তো সুন্দর করে বিদ্যা শিক্ষা দেবেন বেশ তো সময় মতো আপনার পারিশ্রমিকটা আমি দিয়ে যাব বেশ আসুন তাহলে যাওয়ার সময় আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করে যাও দিদা দাদু ভাই আমি তোমার আশীর্বাদ করি 10 জনের একজন হও মানুষের মতো মানুষ হও দাদু ভাই ঠিক আছে দিদা কোনো দুষ্টুমি করো না না দিদা মাস্টার মশাই আমি আসুন মাতা দাদু ভাই গুরু মশাই তোমাকে কি বলে আশীর্বাদ করবো দাদু ভাই আমি কাজ বুঝতে পারছি না দাদু ভাই এই আশীর্বাদ তোমাকে করছি তুমি 10 জনের একজন হবে পিতা মাতার মুখ উজ্জ্বল করবে কেমন দাদু ভাই প্রথমে কয়েকটা প্রশ্ন করি তারপরে তোমাকে বিদ্যা শিক্ষা দেবো কেমন বেশ করে মশাই বেশ আচ্ছা বলো তো দাদু ভাই তোমার নামটা কি আমার নাম আস্তিক সুন্দর যেমন দেখতে তেমন সুন্দর নাম আস্তিক সুন্দর আচ্ছা বলো তো দাদু ভাই তোমার দাদু দিদিমার নামটা কি আমার দাদু দিদিমার নাম শঙ্কর দাদু গৌরী দিদা শঙ্কর দাদু গৌরী দিদা কি অপূর্ব নাম আচ্ছা বলো তো দাদু ভাই তোমার মায়ের নামটা কি মনসামা মনুসামা আচ্ছা বলো তো দাদু ভাই তোমার পিতার নামটা কি কি ব্যাপার দাদু ভাই পিতার নাম শুনে তুমি অমন করে চমকে গেলে কেন একটিবার পিতার নাম বলো দাদু ভাই ওগো গুরু মশাই আজ তুমি যে প্রশ্নটা করছো না ওই প্রশ্নের উত্তর যে আমার জানা নেই তাই তো আমি মস্তক নিচু করে নিয়ে দাদু ভাই আমি বুঝেছি দাদু ভাই কারণ তুমি আমার পাঠশালায় নতুন এসেছো তো ভয় করছে কোনো ভয় নেই তোমার মতো আরো 10 জন আমার পাঠশালায় আছে তারা যদি বা পিতার নাম বলতে পারে তুমি কেন পিতার নাম বলতে পারবে না কারণ আমার গুরু মশাই জন্ম হইতে কোনো দিনের জন্য পিতাকে চোখে দেখিনি তার নাম আমি কেমন করে তোমার কাছে বলবো এছাড়া তুমি অন্য প্রশ্ন করো একে একে সেই প্রশ্নের উত্তর দিতে আমি রাজি আছি শুধু পারিব না পিতার নামে বলিতে দাদু ভাই যত বড় মুখ নাই তত বড় কথা তাহলে আজও তো আমার কি বলতে ইচ্ছে করে জানো তুমি আগে জানো সন্তান না
আমি জানো তো সন্তানই নই, আমার বাবার সাথে নাই। কেন তুমি অমন করে মায়ের নামে কত কথা বলেছো? আজ তুমি একটি প্রশ্নের উত্তর দিতে পারো কোনো বাসায়? আজ আমার মতো তো তোমার ঘরে সন্তান আছে, তোমার সন্তানকে কেউ যদি এমন করে কোনো কথা বলে তুমি কি বিদায় সহ্য করতে পারবেন? তেমন করি আমি পারবো না। মাঝে আমার জীবনের সবই কিছু, মাঝে আমার ধ্যান, মাঝে আমার জ্ঞান, মা ছাড়া আমি কিছুই বুঝি না। তাই গুরু বাসায় আজ আমি তোমার দুটি পায়ে পড়ি, তুমি অমন করে কত কথা বলো না। পা ছেড়ে দাও, তুমি পা ছেড়ে দাও। গুরু বাসায় ওগো দোহাই গুরু তোমার, অমন করে কঠু কথা বলো না। তাই নাকি? মাঝি আমার জীবনী জোছনা আস্তে, মাঝি আমার জীবনী জোছনা। ও গো দোহাই গুরু তোমার, অমন করে কটু কথা বলো। মাঝি আমার জীবনের জোছনা, মাঝি আমার জীবনের জোছনা। ও গো দোহাই গুরু তোমার, কোনো কথা শুনতে চাই না এই মুহূর্তে। নীরবে সহিব সাতবাগা, তাই নাকি? সহিতে পারি না এই আপনা। চলিয়ে যাও নীরবে সহিব সাতবাগা, সহিতে পারি না এই আপনা। বিনতি তোমায় করো করুণা। আস্তে গুরু সাদা বনে কাদা ছিটে দিও না। ও গো দোহাই গুরু তোমার, নাম বলতে পারবে না কেন আসিয়াছ? বেরিয়ে যাও, পা ছেড়ে। দুঃখিনী দুঃখিতায় আমার জনন, দুঃখে ঘোড়া জনবে দুঃখিনী দুঃখিতায় আমার জনন। আচ্ছা, দুঃখে ঘোড়া জনবে দুঃখিনী, দুলে পদ লিখে যাই এই সূচনা। গুরু বাসায় বেরিয়ে যাও, এলো না খুঁজে সুখের ঠিকানা। ও গো দোহাই গুরু তো, অমন করে কত কথা বলো। মাঝি আমার জীবনের জোছনা, মাঝি আমার জীবনের জোছনা, মাঝি আমার জীবনের জোছনা। কথা শুনতে চাই না, বেরিয়ে যাও। যাও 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 গুরু মশাই, আজ বুঝিয়েছি তোমার মনের কথা। তোমার পারশালায় আমার আর ঠাই হবে না। কিন্তু গুরু মশাই, আমি তো তোমার সন্তানের মতো। তাহলে কেন কেন আমাকে এমন করে দাঁড়িয়ে দিচ্ছে?
আজ যদি তোমার সন্তান আমার কোনো কিছু ভুল করত, তুমি তুমি কি পিতা হয়ে আমার করে বলতে যে তুই বেরিয়ে যাও। আজ আজ কেন কেন আমাকে তাড়িয়ে দিচ্ছ? এদিকে অনেক স্বপ্ন আকাঙ্ক্ষা নিয়ে শেষ করে বসাই, সব যদি আমার ব্যর্থ হয়ে যায়, আমি যে এই সমাজের মধ্যে মুখ দেখাতে পারবো না। আমাকে আমাকে দাঁড়িয়ে দিয়ে এই মুহূর্তে আমার পাঠশালাতে বেরিয়ে যাবে। তার আগে আরেকটি কথা শুনে যাও, সেদিন হইতে মাতৃমুখে পিতার নাম শুনিবে, সেদিন হইতে আসবে বৈশিষ্ট্য মশার পাঠশালায়, কোনো দিনের জন্য আসবে না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও। বেশ বেশ করে মশাই, আবার তোমার পাঠশালাতে আমি চলে যাচ্ছি। তবে তুমি শুনে রাখো, যেদিন হয়তো মায়ের মুখে ভিতরে নামে পাবো, সেই দিন তোমার পাঠশালায় আসবো। নতুন আমি কোনো দিনের জন্য তোমার পাঠশালায় প্রবেশ করবো না। আমি চলে যাচ্ছি। বড় মশাই যাও যাও অপদার্থ, বেরিয়ে যাও, যাও বেরিয়ে। বড় মশাই অপমান অপমান তীব্র অপমান। কোথা হতে এক যার সন্তান আসিয়া আমার পাঠশালাটা আজ অপবিত্র করে দিয়ে গেছে। এই গাব্দ শোন, কাল যখন পাঠশালা আসবি, নদী হতে একটু গঙ্গা জল নিয়ে আসবি, আর সঙ্গে যেন একটু গোবর জল আনতে বলিস না। আজকে তোদের সকাল সকাল ছুটি দিলাম, যা কাল ঠিকঠাক চলে আসবি। যে ঠিকঠাক পড়াশুনো করবে তাকে জোড়া জোড়া ডিম দেওয়া হবে। হা হা। তাই তো আসতে কখন গেছে গুরু মশার পাঠশালায়, কেন যে এখন আসছে না আমি কিছুই বুঝতে পারছি না। এই যে আমার আজ থেকে কণ্ঠস্বর, কোথায় আমার আসতে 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 কি হয়ে যাচ্ছে? আমার তো স্বামী কিছু শেষ হয়ে গেল। আজ ওই গুরু মশাই আমাকে আমাকে বাড়িতে বাড়িতে দাঁড়িয়ে দিয়েছে। কিন্তু কেন আসছে? আচ্ছা কেন জানো? আমার কাছে যাবার পিতার নামটি জিজ্ঞেস করেছিল, আমি বলতে পারিনি বলি আমাকে বাড়িতে বাড়িতে দাঁড়িয়ে দিয়েছে। আরে আমার কত কত কথা বলেছে। আজ আমি তোমার কাছে একটি কথা বলবো মা। আজ আজ আমার পিতার নামটি কি মা? তুমি আমার কাছে বলো না মা। মা জননী, আজ 10 মাসে দস্তিনি গর্ভে ধারণ করেছে। ছোট্ট থেকে লালন পালন করে এই পৃথিবীর আলো বাতাস দেখিয়েছ। আচ্ছা কেন তবে অমন করে মুখ ফিরিয়ে নিয়েছে মা? আচ্ছা জানো তো এ বুকে কত স্বপ্ন আশা আকাঙ্ক্ষা দেখেছিলাম, কেমন করে একটু একটু কাচারের মতো ভেঙে চুরমার হয়ে গেল। স্বপ্ন আমারই ছিল, মগু আমারই তো ছিল যে আশা। ও ময়ানন্দেরই স্মৃতি পটে আজ নেমে এলো বেদনার ভাষা। মগু চাই না এ জীবন আমার মৃত্যু তুমি না। আজ দেখো না পাশান হয়ে মাগো নানা বলিয়ে দাও বলিয়ে দাও। স্বপ্ন আমারই ছিল, বলি না বলে না
এত বড় হলাম আমি জানি না আজও পিতার নাম গুরুদেব দিল যে গালে আমি নাকি যারো সন্তান এত বড় হলাম আমি জানি না আজ পিতার নাম গুরুদেব দিল যে গালে আমি নাকি যাবো সন্তান চাই না জীবন আমার মৃত্যু দুবিধা কোন পাশন হইও বাবু নানা বলে দাও স্বপ্ন আমারই ছিল লাঞ্ছিতা জীবন আমার আজ ধুলা লেখে গান নীরবকে জননী আমার কোথা গেলে পাবো সন্ধ্যা লাঞ্ছিতা জীবন আমার তাই আজ ধুলা লেখে গান নীরব কেন জননী আমার কোথা গেলে পাবো সন্ধ্যা না যদি বলো মাগো আমার মাতা তুমি কোন পাশন হইও মাগো নানা বলে দাও বলে দাও স্বপ্ন আমারই ছিল আমারই তো ছিল যে আশা আনন্দের স্মৃতি পর নেমে এলো বেদনার ভাষা চাই না এ জীবন আমার মৃত্যু দুইটা কোন পাশন হইও মাগো নানা বলে দাও বলে দাও নানা বলে দাও বলে দাও নানা বলে দাও বলে মা আজ তোমার বলতে হবে মা আচ্ছা কেন তুমি বলবে না আজ তুমি বলতে পারো আমি যদি দিদিলে বড় সমাজের মুখে চলি সবাই সবাই দেখ আমাকে ঘৃণা করবে বলবো তাকে ওই চারি জানের সন্তান ওর মুখ দেখাবো হবার আজ আমি এত বড় লাঞ্ছনা গঞ্জা নিয়ে বাঁচতে চাই না মা তাই তোমার কাছে দুটি হাত জোরে করে বলি মা একটিবার বলো না মা একটিবার বলে আমার ভিতরে না আজ বলে বলে জাননে ভিতরে নাম ঠিকই বাগে পিতার নামের সঙ্গে আসি কাছে আসি দয়া মারে আর স্কুল হইতে মাস্টার মশা হারিয়ে যেয়ে দিলে গো আমি বলতে পারবো না যাও না দিদিমার কাছে বলি যে তোমার আর বলে বলে ও দিদা পিতার নাম ঠিকই বাগে তোমার পিতা জড়তে কারো দিদা বলি তোমারে গোয়াসি তাই বলি তোমার আর পিতাই আমার আছি কোথায় তাই আমারে বলে গো তোমার পিতা
যদি গহন কাননে কথা কেন কইলা সে গো তোমার মাথা থাকলে পাশে সাধনা পূর্ণ হবে না আসি তাই বলি তো হারি বিদায় দাও গো দিদা যাব পিতারি কাছে গো আমি বিদায় দিতে পারব না যাও না কাছে আসি যাও না মায়ের হারি বিদায় দাও গো জননে যাব পিতারি কাছে গো হাসি মুখে দিলাম বিদায় যাও না পিতার কাছে আসি যাও না পিতার কাছে ওগো জননী আমার আজ কেন অমন করে নয়নে হতে অস্থির ধারা বইছে মা আজ তোমার চোখের জলেছি আমার চলার পথ পিছনে হয়ে যাবে একটিবারে তোমার আস্তিকের হাসি মুখে বিদায় দাও আমি যেন ভিতরে সন্তান পেতে পারি মা তুমি ভালো থেকো তুমি সুখে থেকো আমি আমি আসছি মা শেখের ছায়া ভালোবাসা ঢোকে রাখে যে অনেক জ্বালা সয়ে বুকে লুকিয়ে রাখে সে তারি আচলে লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমায় দেখে মা ও মা মায় আমার মা মা ও মা মায় আমার মা আমার কোলে জন্ম নিয়ে ধন্য মমতারি ছোঁয়া পেয়ে সাথে গো পেলাম মা ও মা তোমার কোলে জন্ম নিয়ে ধন্য মমতারি ছোঁয়া পেয়ে সাথে গো পেলাম তোমারই চরণ ছুঁই যাব না কোথাও দূরে তোমারই চরণ ছুঁই যাব না কোথাও দূরে তুমি সোনা মা মা ও মা মায় আমার মা মা ও মা মায় আমার মা সারা জীবনে সেবা করি জানি মায়ের কেউ পারে না মিটিয়ে দিতে তাকে কোনোদিন মা ও মা সারা জীবনে সেবা করি জানি মায়ের কেউ পারে না মিটিয়ে দিতে মায়ের সেই ঋণ ফোটালে বুকে ভাষা দু চোখে দিলে আসা ফোটালে বুকে ভাষা দু চোখে দিলে আসা তোমারই চরণে মা করি গো প্রণাম ও মা মায় আমার মা মা ও মা মায় আমার মা সেগের ছায়ায় ভালোবাসায় ঢুকিয়ে রাখি যে অনেক জ্বালা সয়ে বুকে লুকিয়ে রাখে সে
তারি চলে মুখ লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেবো তোমায় দেখে ও মা মায়া মার মা মা ও মা মায়া মার মা পিতা গো প্রণাম তোমার চরণে আমার। আশীর্বাদ করি মা পদ্মা, তোমার মনোবাসনা হবে পূর্ণ। মাগো, অরণ্য মাছ ত্যাগ করে কেন আসেছ এই কৈলাসে বলো মা? ওগো পিতা, বড় আশা করে আমি বিবাহ দিয়েছিলে, কপালে শুনে না স্বামীর ঘর ছেলে মেয়েটি পুত্র সন্তান, সে যে আমাকে ছেড়ে চলে গেল পিতার সন্তানে। তাহলে বলো না, আজ আমি তোমার কন্যা এমন ভাবে কি পথ প্রান্তরে ভিন্ন খুশির মতো ঘুরে যাবো, দেবী স্থান তোমাকে দেবো সমাজ হারে। কি মা পদ্মা, আমারই কন্যা হয়ে আজ এই ভিন্ন পিশাচির মতো পথে প্রান্তে কেন তুমি ঘুরে বেড়াবে মা? পূজার লাগে যখন আসাচ্ছ আমার নিকটে, আজ আমি তোমার উপায় বলে দেবো। তাহলে শোনো মা, কৈলাস হতে চলে যাও চম্পাকনগরে, ঘরে নামে রাজা চাঁদ সদগত আমার এই পরম ভক্ত, তার কাছে গেলে তুমি পাবে প্রথমে পূজা। পিতা, ওই চাঁদ যদি আমার চরণ তলে ভক্তির পুষ্পাঞ্জলি না দেয়, তখন আমি কি করব? যদি নাই দেয় তোমার চরণে ভক্তির পুষ্পাঞ্জলি, চলে যাবে সিজ শিকারে। সেখানে আছে তোমার বোন, তার নাম আছে না তো, তার বুদ্ধির বলয় বইয়া পাবে বিশ্ব চরাচরে। পিতা, তাই যদি হয় প্রাণ ভরে করে আশীর্বাদ, আমি যদি মর্ত তবে মাঝারে পূজার প্রচার করতে পারি। আশীর্বাদ করি মা পদ্মা, তোমার মনোবাসনা হবে পূর্ণ, তোমার মনোই বাসনা হবে আজ পূর্ণ।